हेलो स्टूडेंट्स, कैडी रूमे तुम्हारे सकल के स्वागतम। आजकल क्लस क्लस नाइन रायो मार्टिन 2023 प्रश्नविद्यार इतिहास थार्ड यूनिट टेस्टर 12 नम्बर स्कूल प्रश्नोत्तरगुलि करब। इतिहास आगे स्कूल प्रश्नोत्तरगुलि तुम्हारा जी देखे ना थको अवश्य हमारे चैने गए देखे ने। नीचे डिस्क्रिप्शन लिंक हमें दिए रखल। और तुम्हारा जी हमारे चैने नतून हो चैनल के सबसक्राइब कर पासे थका बेल आइकन अल प्रेस कर रखो, ताल क्लसर भिडियोगी हमें अपलोड कर ले तुम्हारे नोटिफिकेशन पहुँचे जाए। शुरू करा जाक। विभाग कय आछे बहु विकल्प भित्तिक प्रश्नगुलिर उत्तर दाओ। एक नम्बर प्रश्न हलो द पार्शियल लेटर्स ग्रंथेर रचयिता हलेन, एर उत्तर हबे मन्तेस्कु। दुई नम्बर प्रश्न हलो विप्लबेर पूर्वे फरासी समाज विभक्त छिलो, एर उत्तर हबे तीनटी सम्प्रदाय। तीन नम्बर प्रश्न हलो टेनिस कोर्टे शपथ होयेछिलो 1789 ख्रिस्टाब्देर, एर उत्तर हबे 20 जून। चार नम्बर प्रश्न हलो इलसिटे सन्धि स्वाक्षरित हो, उत्तर 1807 ख्रीष्टाब्दे। पांच नम्बर प्रश्न हलो कोड नेपोलियन मोट धारा छिलो, उत्तर 2287। छय नम्बर प्रश्न हलो नेपोलियन मारा जान, उत्तर सेंट हेलेना द्वीपे। सात नम्बर प्रश्न हलो चार्टिस्ट आंदोलन हो, उत्तर इंग्लैंडे। आठ नम्बर प्रश्न हलो जे समयकाल परस्पर विरोधी स्वार्थ संघाते जुक्त बोले परिचित लाभ करे से, ता हलो एर उत्तर 1815-50 ख्रीष्टाब्द पर्यन्त। नय नम्बर प्रश्न हलो नैशनल गार्ड एक्टी, एर उत्तर जातीय रक्षा बाहिनी। दस नम्बर प्रश्न हलो शिल्प विप्लव कथाटी प्रथम व्यवहार करें, एर उत्तर अगस्ते ब्लैंकी। एगारो नम्बर प्रश्न हलो लिविंगस्टोन आविष्कार करें, एर उत्तर आफ्रिका महादेश। बारो नम्बर प्रश्न हलो उड़ंत माकु आविष्कार करें, एर उत्तर जॉन के। तेरह नम्बर प्रश्न हलो प्रथम साम्यवादी सरकार प्रतिष्ठित है, एर उत्तर राशिया। चौदह नम्बर प्रश्न हलो मुसोलिनीर उपाधि छिल, एर उत्तर इल्दुचे। पंद्रह नम्बर प्रश्न हलो स्पेने एक नायकतंत्र प्रतिष्ठा करेछिलेन, एर उत्तर जेनारेल फ्रांको। षोलो नम्बर प्रश्न हलो इटाली 1935 ख्रीष्टाब्दे आक्रमण करे, एई प्रश्न उत्तरटी आमि खुजे पाइनि, खुजे पेले अवश्य कमेंटे जानिए देव। एछाड़ा तोमादेर मध्ये यदि कारो प्रश्न उत्तर जाना थाके कमेंटे अवश्य जानिओ। सतर नम्बर प्रश्न हलो म्यूनिक चुक्ति स्वाक्षरित होयेछिलो, एर उत्तर 1938 ख्रीष्टाब्दे। आठारो नम्बर प्रश्न हलो पाल हार्बर अवस्थित छिलो, एर उत्तर आमेरिकाय। उन्नीस नम्बर प्रश्न हलो आंतर्जातिक विचारालय अवस्थित, एर उत्तर हेगे। कुड़ी नम्बर प्रश्न हलो WHO हलो एकटी, एर उत्तर स्वास्थ्य संस्था। एरपर विभाग क्षय आछे एकटी वाक्ये उत्तर दाओ। एक नम्बर प्रश्न हलो तुर्गो के छिलेन, एर उत्तर सोरसलुएर अर्थमंत्री। दुई नम्बर प्रश्न हलो कन्फेडारेशन अब द राइन के गठन करें, एर उत्तर नेपोलियन। तीन नम्बर प्रश्न हलो लाल फौज कोन देशेर सेनाबाहिनी के बला हय, एर उत्तर राशियार। चार नम्बर प्रश्न हलो कोफी आन्नान के छिलेन, एर उत्तर सम्मिलित जातिपुंजेर सप्तम महासचिव। एरपर आछे सत्य बा मिथ्या निर्णय करो। एक नम्बर प्रश्न हलो साकुलात शब्देर अर्थ धनी मानुष, एटी मिथ्या हबे। दुई नम्बर प्रश्न हलो कार्बोनारी समिति गठन करें मैथसिनी, एटी मिथ्या हबे। तीन नम्बर प्रश्न हलो आफ्रिका महादेश के अंधकाराच्छन्न महादेश बला हय, एटी सत्य हबे। चार नम्बर प्रश्न हलो द्वितीय विश्वयुद्धेर परेई भारत स्वाधीनता लाभ करे, एटी सत्य हबे। एरपर आछे शून्यस्थान पूरण करो। एक नम्बर प्रश्न हलो ग्रीसेर एक गुप्त समितिर नाम हलो डैश, एर उत्तर हेटारिया फिलिके। दुई नम्बर प्रश्न हलो भारतवर्ष छिलो डैश उपनिवेशिक, एर उत्तर इंग्लैंडेर। तीन नम्बर प्रश्न हलो अर्थनैतिक महामंदा देखा दे डैश ख्रीष्टाब्दे, एर उत्तर 1929 ख्रीष्टाब्दे। चार नम्बर प्रश्न हलो सम्मिलित जातिपुंजेर सनदेर धारार संख्या छिलो डैश, एर उत्तर 111। एरपर आछे क स्तम्भर संगे ख स्तम्भ मिलाओ। एक नम्बर प्रश्न हलो डायरेक्टरी शासनेर अवसान, एर उत्तर अपशन डी 1799 ख्रीष्टाब्द। दुई नम्बर प्रश्न हलो फेब्रुआरी विप्लव, एर उत्तर अपशन सी 1848 ख्रीष्टाब्द। तीन नम्बर प्रश्न हलो वाइमार प्रजातंत्र, एर उत्तर अपशन ए जार्मानी। चार नम्बर प्रश्न हलो द्वितीय विश्वयुद्धेर सूचना, एर उत्तर अपशन बी
1939 খ্রিস্টাব্দ। একটি ছোট্ট রিকোয়েস্ট করব তোমাদের কাছে, আজকের আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এটি তোমাদের জন্য ফ্রি হলেও এতে আমি অনেক মোটিভেট হই পরের ভিডিও তাড়াতাড়ি বানানোর জন্য। এরপরে আছে বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এক নম্বর বিবৃতি হল, 175 বছর পর ফরাসি সম্রাট ষোড়শ লুই স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করেন। এর উত্তর বা ব্যাখ্যা এ, অর্থ সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য। দুই নম্বর বিবৃতি হল, নেপোলিয়ন বোনাপার্ট 1804 খ্রিস্টাব্দে কোড নেপোলিয়ন সংকলন করেন। এর উত্তর হবে ব্যাখ্যা বি, প্রচলিত বিধি ব্যবস্থা ও আইনকানুনগুলির মধ্যে সামঞ্জস্য বিধান করে ফ্রান্সে সুশাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। তিন নম্বর বিবৃতি হল, কাঁচামাল সংগ্রহ ও বাজার দখলের ক্ষেত্রে ইংল্যান্ড সর্বাধিক সুযোগ সুবিধা পেয়েছিল। এর উত্তর হবে ব্যাখ্যা সি, ইংল্যান্ড পূর্বেই পৃথিবীর একটি বৃহৎ অংশে নিজের উপনিবেশ স্থাপন করেছিল। চার নম্বর বিবৃতি হল, জার্মানিতে ন্যাসিবাদের উদ্ভব ঘটে। এর উত্তর হবে ব্যাখ্যা এ, বিরোধী শক্তির দুর্বলতার সুযোগে হিটলার জার্মানিদের আর্থিক স্থিতিশীলতার আশ্বাস দিয়েছিলেন। এরপরে বিভাগ গয়ে আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হল, অসিয়া রেজিম কি? এর উত্তর হবে, অসিয়া রেজিম কথার অর্থ হল প্রাচীন আমল। 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে বুর্বো রাজাদের আমলকে অসিয়া রেজিম বলা হয়। এই সময় রাজনৈতিক অবস্থা ছিল স্বৈরাচারী, সামাজিক অবস্থা ছিল বৈষম্যমূলক, অর্থনৈতিক ব্যবস্থা ছিল ত্রুটিপূর্ণ। ফরাসি বিপ্লব এই পুরাতনতন্ত্রের অবসান ঘটিয়েছিল। দুই নম্বর প্রশ্ন হল, বুর্জোয়া বলতে কাদের বলা হতো? এর উত্তর হবে, ফরাসি সমাজে বুর্জোয়া বলা হতো তৃতীয় সম্প্রদায়ভুক্ত মধ্যবিত্তদের। এরা ছিলেন বিদ্যা বুদ্ধি ও ধনবলে বলীয়মান, কিন্তু বংশ কল্যাণের অভাবে তারা সমাজ ও রাষ্ট্রের বিশেষ মর্যাদা পেতেন না। এরা ছিলেন অধিকারহীন শ্রেণী। বুর্জোয়াদের মধ্যে তিনটি স্তর ছিল, এক নম্বর উচ্চ বর্জোয়া, দুই নম্বর মধ্য বর্জোয়া ও তিন নম্বর নিম্ন বর্জোয়া। তিন নম্বর প্রশ্ন হল, নীলনদের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? এর উত্তর হবে, নীলনদের যুদ্ধ হয়েছিল 1798 খ্রিস্টাব্দে ফরাসি সেনাপতি নেপোলিয়ন ও ইংরেজ সেনাপতি নেলসনের মধ্যে। চার নম্বর প্রশ্ন হল, নেপোলিয়নকে কেন বিপ্লবের সন্তান বলা হয়? এর উত্তর হবে, নেপোলিয়ন বোনাপার্ট এক অতি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ফরাসি বিপ্লবের উদারতন্ত্রী আদর্শের ফলে তিনি ফ্রান্সের কনসুলেট তথা সম্রাট পদ লাভ করেছিলেন। তিনি ফরাসি বিপ্লবের সাম্যনীতি গ্রহণ করে কোড নেপোলিয়নের মাধ্যমে ফ্রান্সে আইনগত সমতা, সামাজিক সাম্য, সামন্ততান্ত্রিক বিশেষাধিকার লোপ এবং বৈদেশিক ক্ষেত্রে ইটালি জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশে পুরাতনতন্ত্র ধ্বংস করে ফরাসি বিপ্লবের ভাবধারার প্রসার ঘটান। তাই নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন হল, জোলভেরাইন কি? এর উত্তর হবে, জোলভেরাইন হল একটি শুল্ক সংঘ। এটি 1819 খ্রিস্টাব্দে জার্মান অর্থনীতিবিদ মাজেনের উদ্যোগে এবং প্রাশিয়ান নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল। বিভিন্ন জার্মান রাজ্যগুলিতে যে বিভিন্ন ধরনের আমদানি রপ্তানি শুল্ক চালু ছিল তা দূর করার জন্য এই শুল্ক সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল। 1850 খ্রিস্টাব্দের মধ্যে সব জার্মান রাজ্য এর অন্তর্ভুক্ত হয়েছিল। জোলভেরাইন জার্মানির ঐক্য আন্দোলনের পটভূমি রচনা করেছিল। ছয় নম্বর প্রশ্ন হল, স্যাডওয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? এর উত্তর হবে, 1866 খ্রিস্টাব্দে অস্ট্রিয়া ও প্রাশিয়ার মধ্যে স্যাডওয়ার যুদ্ধ সংঘটিত হয়। সাত নম্বর প্রশ্ন হল, মালিক শ্রেণী বলতে কাদের বোঝায়? এর উত্তর হবে, মালিক শ্রেণী বলতে শিল্প উৎপাদনে পুঁজি বিনিয়োগকারী শ্রেণীকে বোঝায়। এদেরই শিল্প কারখানায় দরিদ্র শ্রমিকরা উৎপাদন কার্য অব্যাহত রেখে শ্রমের বিনিময়ে মজুরি লাভ করত। আট নম্বর প্রশ্ন হল, ত্রিশক্তি মৈত্রী কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এর উত্তর হবে, 1882 খ্রিস্টাব্দে বিসমার্কের উদ্যোগে জার্মানি, অস্ট্রিয়া ও ইতালির মধ্যে যে আত্মরক্ষামূলক ও অনাক্রম চুক্তি স্বাক্ষরিত হয় তা ত্রিশক্তি মৈত্রী নামে পরিচিত। নয় নম্বর প্রশ্ন হল, রক্তাক্ত রবিবার বলতে কি বোঝো? এর উত্তর হবে, 1905 খ্রিস্টাব্দে রুশ জাপান যুদ্ধে রাশিয়া পরাজিত হয়। এই সময় জার শাসনের বিরুদ্ধে রাশিয়ার তীব্র আন্দোলন গড়ে ওঠে। 22 জানুয়ারি রবিবার সেন্ট পিটার্সবার্গে শ্রমিকরা একটি শান্তিপূর্ণ মিছিলে সামিল হন। রুশ সৈন্যরা মিছিলের ওপর গুলিবর্ষণ করলে প্রচুর শ্রমিক নিহত হন।
এই ঘটনাকে রক্তাক্ত রবিবার বলা হয়। দশ নম্বর প্রশ্ন হল, ভার্সাই চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এর উত্তর হবে, 1919 সালের 28 জুন প্রথম বিশ্বযুদ্ধের পর যুদ্ধের মিত্রশক্তি ও তৎসংশ্লিষ্ট শক্তিসমূহ এবং জার্মানির মধ্যে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। 11 নম্বর প্রশ্ন হল, আটলান্টিক চার্টার কি? এর উত্তর হবে, 1941 খ্রিস্টাব্দের 9 আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট ও ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আটলান্টিক মহাসাগরের নিউ ফিনল্যান্ডের কাছে প্রিন্স অব ওয়েলস ও আগস্টা নামক জাহাজে গোপন বৈঠকে মিলিত হন। 14 আগস্ট তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা সম্পর্কে একটি ঘোষণাপত্র প্রকাশ করেন। এটি আটলান্টিক সনদ বা আটলান্টিক চার্টার নামে পরিচিত। 12 নম্বর প্রশ্ন হল, কোন কোন শক্তি নিয়ে মিত্রশক্তি গঠিত হয়েছিল? এই প্রশ্নের উত্তরটি আমি খুঁজে পাইনি, খুঁজে পেলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। এছাড়া তোমাদের মধ্যে যদি কারো প্রশ্নের উত্তর জানা থাকে কমেন্টে অবশ্যই জানিও। 13 নম্বর প্রশ্ন হল, ইউএনও দিবস কবে পালন করা হয় এবং ইউএনও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর হবে, 1945 খ্রিস্টাব্দের 24 অক্টোবর এটি পালন করা হয় আর এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। 14 নম্বর প্রশ্ন হল, ভেটো কি? এর উত্তর হবে, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে কোনো প্রস্তাব গ্রহণের ক্ষেত্রে স্থায়ী 5টি সদস্য রাষ্ট্রের সম্মতি প্রয়োজন। যে কোনো স্থায়ী সদস্য রাষ্ট্র অসম্মতি জানালে প্রস্তাবটি বাতিল হয়ে যায়। স্থায়ী সদস্যদের এই অসম্মতি জ্ঞাপক ভোটে কোনো প্রস্তাব বাতিল করার ক্ষমতাকে ভেটো বা ভেটো ক্ষমতা বলা হয়। আজকের ক্লাসের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও। পরে স্কুলগুলির প্রশ্নোত্তরের ভিডিও তাড়াতাড়ি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে একটি লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।